আমাদের নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম, আজ আমি আপনাদের জন্য কন্যা সন্তানদের যাদের নামের অক্ষর প্রথমে এস দিয়ে শুরু হয় এবং বাংলা অক্ষর দন্ত্য দিয়ে শুরু হয়, যাদের এস অক্ষর দিয়ে শুরু তারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে পারেন। এস অক্ষর দিয়ে শিশুর নাম রাখবেন তারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে প্রথম যে নামটি সেটি হচ্ছে সাজেদা। সাজেদা নামের অর্থ হচ্ছে ধার্মিক। দুই নম্বরে সাহেরা নামের অর্থ হচ্ছে জাদুকারিণী। তিন নম্বরে সায়েদা নামের অর্থ হচ্ছে সাহায্যকারিণী। সারা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রীর নাম। পাঁচ নম্বরে সামিয়া নামের অর্থ হচ্ছে উন্নত। সাহিরা নামের অর্থ হচ্ছে বিনিদ্র রাজযাপনকারিণী। সাদিয়া নামের অর্থ হচ্ছে সৌভাগ্যবান। সাইদা নামের অর্থ হচ্ছে পুণ্যবতী। সাকিনা নামের অর্থ হচ্ছে প্রশান্তি। সালওয়া নামের অর্থ হচ্ছে প্রশান্তি। সালসাবিল নামের অর্থ হচ্ছে বেহেস্তের একটি ফোয়ারা বা ঝর্ণা। সালমা নামের অর্থ হচ্ছে প্রশান্ত। সালমা নামের অর্থ হচ্ছে নিরাপদ। সালিমা নামের অর্থ হচ্ছে সুস্থ বা নিরাপদ। সামিহা নামের অর্থ হচ্ছে দানশীল। সামিহা নামের অর্থ হচ্ছে দানশীল। সামিয়া নামের অর্থ হচ্ছে শ্রবণকারিণী। সামিরা নামের অর্থ হচ্ছে রাতের কথকী। সাইয়ারা নামের অর্থ হচ্ছে ভ্রমণশীল তারকা। সিতারা নামের অর্থ হচ্ছে পর্দা বা আবরণ। সুলতানা নামের অর্থ হচ্ছে সাম্রাজ্যের অধিকারিণী। সাকিনা নামের অর্থ হচ্ছে বাসস্থান বা শান্তি কুঠির। সুমাইয়া নামের অর্থ হচ্ছে সম্মানিয়া বা প্রথম শহীদার নাম। যিনি প্রথম শহীদ হয়েছিলেন নারীদের মধ্যে ওনার নাম ছিল সুমাইয়া। সীমা নামের অর্থ হচ্ছে কপাল। সাবেরা নামের অর্থ হচ্ছে ধৈর্যশীলা। সাদেরা নামের অর্থ হচ্ছে প্রকাশ বা ইস্যুকারিণী। সাদেকা নামের অর্থ হচ্ছে সত্যবাদিনী। সাদেকা নামের অর্থ হচ্ছে সত্যবাদিনী। সাইকা নামের অর্থ হচ্ছে বজ্র। সাফিয়া নামের অর্থ হচ্ছে পরিষ্কার। সালেহা নামের অর্থ হচ্ছে পুণ্যবতী। সায়েমা নামের অর্থ হচ্ছে রোজাদার। সাবা নামের অর্থ হচ্ছে পূবালি বাতাস। সাবিহা নামের অর্থ হচ্ছে রূপসী। সিদ্দিকা নামের অর্থ হচ্ছে সত্যবাদিনী। সাগিরা নামের অর্থ হচ্ছে কনিষ্ঠা। সোহাইবা নামের অর্থ হচ্ছে মেরুন রং বা একজন সাহাবীর নাম। সাহেবা নামের অর্থ হচ্ছে লোহিত বর্ণের শরাব বিশেষ। সিয়ানা নামের অর্থ হচ্ছে রক্ষণাবেক্ষণ। সুবাহা নামের অর্থ হচ্ছে সুন্দরী। সাফওয়ানা নামের অর্থ হচ্ছে খাঁটি মর্যাদা। সানজিদা নামের অর্থ হচ্ছে বিবেচিকা। সিরাজুম মনিরা নামের অর্থ হচ্ছে প্রজ্বলিত প্রদীপ। সৌদা নামের অর্থ হচ্ছে গোর কৃষ্ণবর্ণ। সাহিফা নামের অর্থ হচ্ছে পুস্তিকা। সাবুরা নামের অর্থ হচ্ছে ধৈর্যশীলা। সারাফ আনিসা নামের অর্থ হচ্ছে গানরত কুমারী। সাদিয়াতু তাইয়েবা নামের অর্থ হচ্ছে সৌভাগ্যশালিনী পবিত্রা। সালমা মাসুদা নামের অর্থ হচ্ছে প্রশান্ত সৌভাগ্যবতী। সুমাইয়া ফাহমিদা নামের অর্থ হচ্ছে সম্মানিতা বুদ্ধিমতী। তো বন্ধুরা, আজ দেখানো হলো যাদের নামের অক্ষর এস দিয়ে শুরু, বাংলা অক্ষর দন্ত্য দিয়ে শুরু, তাদের নামের অক্ষর দেখানো হলো। আর যারা অন্য অক্ষর দিয়ে নাম পেতে চান অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, নেক্সট টিউটোরিয়াল নিয়ে আসবো সেই সম্পর্কে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই প্রত্যাশায় আজ বিদায় নিলাম। সি ইউ নেক্সট টাইম। টাটা, আসসালামু আলাইকুম।